আসসালামু আলাইকুম দেশবাসী, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন এগুলো খুব বেশি বিরল দৃশ্য, এগুলো খুব সহজে চোখে পড়া যায় না, যে প্ল্যানেট ইয়াতে থেকে তিনটা সূর্য একসাথে অস্ত যাওয়া দেখা। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা সূর্য একসাথে অস্ত যাচ্ছে। এইটা হচ্ছে সাউথ ওয়েস্ট সাইড, এটা পুরোপুরি দেখা যাচ্ছে না যদিও, এইবার দেখতে পারবেন। হ্যাঁ দেখেন, এখান দিয়ে দেখা যাচ্ছে সাউথ ওয়েস্ট সাইডে একটা, আর সাউথ ইস্ট কর্নারে একটা, দুইটা, আর এইখান দিয়ে এখানে সাউথ ইস্ট একটা, তিনটা সূর্য একসাথে অস্ত যাচ্ছে।